আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে এসেছি। মেডিসিনটির নাম হচ্ছে ট্রোডেক্স। এই সিরাপটি ট্রোকুইক কোম্পানির। এর রেজাল্ট খুব ভালো। যাদের বিশেষ করে শুকনো কাশি আছে তাদের জন্য রেজাল্টটি খুব দুর্দান্ত হয়। শুধু 2 থেকে 3 দিন পান করবেন, তাতে কাশি আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ, যাদের কফ উঠছে তাদের জন্য নয়, যাদের অ্যাকচুয়ালি শুকনো কাশি তাদের জন্য খুব পারফেক্ট। এই সিরাপটা পান করতে পারেন, এর রেজাল্ট খুব ভালো। এটি পেন খুব বেশি না, মাত্র 96 টাকা।